गाइज वेलकम बैक टू दि चैनल एंड वेलकम बैक टू अनदर ब्लॉग। आशा करी सकले खूब भालो आछो। एंड आज के होच्छे संडे, तो आज के अनेक दिन पर आमी एकटा संडे स्पेशल ब्लॉग बनाते चलछी। तो आगे आमी चेष्टा करतम जे एवरी संडे आमी एकटा ब्लॉग बनाई एंड ओटा पोस्ट करी। सो माझखाने एई एक दुई मास दाड़ाओ, एकटा गाड़ी जाच्छे। सो माझखाने एई एक दुई मास आमार खूब एक लाइफे ब्लंडार चल रही, मैं एक्साम छो, दें हमार जर है, जर हुए प्राय प्राय दस थेके पंद्रह दिन हमारे मैं एनार्जी छो ना। तो तारपर नानुर ऑपरेशन है, दें सब ही चल रही लाइफे। तो आज के दें आबार एडमिशन यूनिवर्सिटी एडमिशन जो दौड़ा दौड़ी चल रही, बस एगुल चल रही लाइफे। तो एखी एक एकटू फ्री आछी। सो आज के भावलाम अनेक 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 दिन पर तुम्हारे साथ एक संडे स्पेशल ब्लॉग्स शेयर करी। एंड आज के जेहेतु संडे एंड आमियो फ्री आछी, तो आज के भावलाम आमी शेफ, आमी रान्ना करब। तो चलो आज के दिन मोटामुटी भालोई होते चले, आशा करी तुम्हारे भालो लागबे। बिकेले एक गुड्डीर बाड़ीते जाओयारो प्लान आछे, तो देखते थाको ब्लॉगटा। एंड माझखाने दुटो स्पेशल ब्लॉग आमी छेड़ेछिलाम, एकटा होच्छे सिपाहीजला जुलजिकल पार्कर और एक हे त्रिपुरेश्वरी टेम्पले। सो ओई दुटाते आमी भालो रेसपन्स पेयेछि आमार एतदिनेर ब्लगिंग लाइफे। ओई दुटाते ओई दुटो ब्लगे आमी जस्ट एक दिनेर मध्ये भालो भिउज पेयेछि। तार जन्य तोमादेर सकलके अनेक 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 थैंक यू जारा शेयर करेछो सबाइके। एंड स्पेशली मेघा के थैंक यू, अनेकटा आमार हेल्प करेछे एई ब्यापारे। जारा आमार चैनलटा आजके नतून देखछे ओदेरके बोलछि, जदि भिडियोटा भालो लेगे थाके प्लिज चैनलटाके सबस्क्राइब करे दिओ। एंड जारा पुरोनो आछे ओदेर बोलछि प्लिज कमेंट करे आमाके जानिओ जे आमार ब्लगगुलि किरकम होच्छे, तोमादेर भालो लागछे कि एवारेज लागछे कि खराब लागछे, दुटोई जानि, जेटा लागछे सेटाई जानिओ, सो दैट कैन आई कैन इम्प्रूव माई सेल्फ। सो चलो आजकल ब्लगटा देखते थको, आशा करी तुम्हारे भलो लगे। आज के आछि एखन आमि आमार रान्नाघरे। तो एखन आमार काज होच्छे किछु, आज के चिकेन बनाबो जेहेतु सान्डे, सो ओटार प्रिपारेशनगुलि करे नि। तो चलो ब्लगटा देखते थको। सो एई जे पेंयाज रसुन एगुलि निये एसेछि आर एखन एगुलि काटबो, तार आगे बासन निये नि। एंड आज के हे तीन तारीख, तो दूदिन पर ही महालय, मैं भाबा जा पुजो आसते आसते फिलिंग खूब भलो लगे। एंड तुम्हारे कार कार पुजो ड्रेस जा जा केंार आ कार कार केंा हो गए हमको बोलो। अभी सब समय महालय पर ही शपिंग बेरोई, तार आगे हमें बेरोई ना क्या जानी, यहाँ छोटो दिखे अभ्यस जो महालय आगे हमारे शपिंग करते भारत लागे ना। तो हमार पुजो शपिंग शुरू हो महालय पर ही। তোমাদের কার কার কি কি কেনা হলো, হলো কি হলো না, না তোমরাও আমার মতো মহালয়ার পরেই কেনো সেটা আমাকে জানিও। সো মহালয়ার কথা বলতে বলতে আমার আরেকটা কথা মনে পড়লো, আমাদের এখানে মানে ত্রিপুরায় যারা যারা বা ত্রিপুরায় বলো বা আগরতলায় বলো, আগরতলায় যারা যারা আছে আমি ছোটো থেকেই শুনি যে মহালয়ার দিন সবাই কলেজ টিলা যায়। তো যখন ছোটো থাকতাম তখন ভাবতাম কলেজ টিলা যায় কেন, যায় কলেজ টিলা গেলে কি আকাশে কিছু দেখা যায় যে দুর্গা ঠাকুর আসছে বা কিছু, এরকম আমার একটা সবসময় একটা কিউরিয়াসিটি থাকতো, মানে খুব বেরোতে ইচ্ছে করতো, যেতে ইচ্ছে হতো। দেন যত বড় হতে থাকলাম তখন বুঝতে পারলাম যে ওইখানে আদৌ কিছু নেই, ইভেন আমি কোনো দিন মহালয়ে আমি বেরোই না। আমার কাটাকাটি হয়ে গেছে আর কাটতে পেঁয়াজ কাটতে কাটতে আমি একদম কেঁদে টেঁদে এক সার, আর এখন মা বাটার কাজটা মা করবে কারণ আমি না। আর এদিকে মা আমার আরেকটু কাজ করে রেখেছে, চিকেনটাকে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছে, মাকে কাজ করছে আর এখানে ভাত বসিয়েছে, ভাতটা হলে তারপর আমি চিকেনটা করব। দেখো আমার চশমার অবস্থা, এখন আমি চেয়ারে বসে গেছি, চশমা যে চেয়ারে রেখেছিলাম আমার মনে নেই। আমি পেঁয়াজ কাটছিলাম অ্যান্ড চোখ দিয়ে জল আসছিল, তখন চশমাটা খুলে আমি এই চেয়ারটাতে রেখেছিলাম এইটাতে, আর আমি কাটছিলাম এখানে বসে। তো এখন আমার আর মনে নেই যে চশমাটা আমি রেখেছিলাম, বসার সাথে সাথে আমার মনে পড়েছে যে চশমাটা আমি রেখেছি। অ্যান্ড চশমাটার অবস্থা দেখো কী হয়েছে, এই দেখো এইদিকে তো পুরো একদম এই স্ক্রুটা বেরিয়ে গেছে, এইটারও বাজে অবস্থা। মা কি বলছে
মা বলছে যদি এটা ঠিক না হয় তাহলে কি করবে সুতা দিয়ে সুতা দিয়ে বেঁধে কানে দুই পাশে লাগাই দেব আমি জাস্ট মার্চ মাসে নিয়েছিলাম এন্ড এখন বলছে যে এটা যদি আর ঠিক না হয় সুতা দিয়ে বেঁধে তারপর লাগিয়ে দেব আমার এই বছরে দুটো চশমা নষ্ট হয়েছে একটা তো আমি গাড়িতে ফেলে চলে এসেছি আর একটা এটা আর আগেরটা তো আমার সব থেকে ফেভারিট ছিল আর এরপরে এটা নিয়েছিলাম নতুন নতুন তোমাদের তো বলেই ছিল যা এই যাও মা বৃষ্টি তো এখন বৃষ্টিও পড়ছে আমি কি করে চশমার দোকানে যাই আমি যে দোকানটা থেকে নিই সেটা একদম আমার বাড়ির কাছেই মানে আমার গলির সামনেই আছে তো আমি এখন কি করে যাই বৃষ্টিও পড়ছে বাইরে দেখো বৃষ্টি পড়ছে এই দেখো এখন এটার অবস্থা এখন এটা খুলেই পড়ে গেছে এই পুজোটার মধ্যেই যা হওয়ার হয় গেল এখন এটার টাকা আমাকে দিতে হবে আর না হলে ঠিক ঠিক সুতো বেঁধেই দেবে আমাকে ভাল লাগে না ভাল লাগে না আমার ভাল লাগে না বৃষ্টি পড়ে তো চশমাটা নিয়ে এখন যাই গিয়ে দেখি কি বলে প্রেসক্রিপশন দা লয়া গেলে কইছে নতুন ফ্রেম হন কি করন প্রেসক্রিপশন দা কো প্রেসক্রিপশন দা দিলে কইছে ঠিক করে দিব আমার সবে দাও স্যার ও দিয়ে ঠিক করে দিছে ওই তো না গেছি পরে করতেছে কি তৈছে বেঙ্গালে এসো দেখতে বুঝছি বেঙ্গালে রঞ্জু আঙ্কেল আসলে ওষুধের দোকানে আমি কই আয়ো আয়ো একটা কাণ্ড করে আইছি দেখো আমাদের বাড়িতে পূজার ঝাড় তোর শুরু হয়ে গেছে আমার এটা আমাদের ঠাকুর ঘরটা কই ও তো এখন সন্ধে কয়টা বাজে সাতটা আর আমি আর মা এখন বুদ্ধির বাড়িতে যাচ্ছি ওই যে মা অলরেডি পান খায় ওই মনিমা তো আমার একটু বটতলা যাওয়ারও ইচ্ছে আছে তো চলো এখন বেরো কেডে রে কান্দে তুমি তালা দেন না কই তালা দাও তো আবার আমাদের দেখে বেজে গাবে চুপুলি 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 একটা চাটের দোকানের সামনে বসে আছি আর এই যে মা
पोस्ट ऑफिस चौमनी लुइस फिलिपे ठीक चिंत दी टाकर दोकाना एंड एखे आज दो एग पकोड़ा গুটির বাড়ি থেকে চলে এসেছি আর আসার পথে পোস্ট অফিস চৌমনি একটা চাটের দোকান ছিল সেখানে আমরা একটু চাট ওয়াট এসব খেয়েছি তোমরা তো দেখলে দোকানটা সত্যি অসাধারণ আর ওই দোকানটাতে লিট্টিও পাওয়া যায় আমি লিট্টি ট্রাই করিনি কিন্তু একদিন গিয়ে নিশ্চয়ই করব আগরতলা যে লিট্টি পাওয়া যায় সেটা তো আমার জানাই ছিল না সো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে তো ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো পূজোর জামা কাপড় কেনো आनंद करो ये माँ की बोल सुनो सुस्त थको सबाई सबाई सुस्त थको माने माँ बोलते चाहिए जे पूजोर आनंद तो करो बट सेफ्टीओ मेनटेन करे तारपर सब आनंद केनाकाटी जा करार करो कारण आमाके सारा दिन एटाई बोलते थाके सो तो चलो ये भिडियोटा आमी एखानेई शेष करछी आबार देखा होच्छे नेक्स्ट भिडियोते एंड चलो टाटा।